হ্যালো বন্ধুরা, আরোগ্য থেকে কিছু মেডিসিন অর্ডার করেছিলাম। তো গতকালকেই দিয়ে গেছে কবুতরের জন্য। ওইখানে হচ্ছে গ্লুকোভেট। এটা হচ্ছে একটা স্যালাইন। কবুতরকে আপনারা যখন উড়াবেন, তারপরে কবুতর নামলে এটা দিতে পারেন। এটা কবুতরের জন্য খুবই ভালো। তারপরে এটা হচ্ছে বিকমভেট। এটা একটা লিকুইড ফর্ম। এই মেডিসিনটা আপনারা যে কোনো সময়ে ব্যবহার করতে পারেন, মান্থলি কোর্স হিসেবে। এটা ভিটামিন বি কমপ্লেক্স। এটার কাজ হচ্ছে আপনার যে কোনো সময় কবুতর হঠাৎ দেখা যায় অসুস্থ হয়ে টাল হয়ে যায়, তো এই কোর্সটা যদি আপনারা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ কবুতর কখনো টাল হবে না। তারপরে এটা হচ্ছে হেমিকো পিএইচ। এটা যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিকের সাথে আপনারা ইউজ করলে খুবই ভালো উপকৃত হবেন। এটা হচ্ছে জিঙ্ক। যাদের কবুতর এখনও মল্টিংয়ে আছে, তারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটা খুবই ভালো কাজ করে মল্টিংয়ের সময়। এটা হচ্ছে সিভোডেক্স। এটা হচ্ছে একটা আই ড্রপ। কবুতরের এই সামনে ঠান্ডা চলে আসতেছে, তখন কবুতরের চোখে পানি আসলে আপনারা এটা কবুতরের চোখে ইউজ করলে ইনশাল্লাহ কবুতরের চোখ 2 থেকে 3 দিনের মধ্যে ভালো হয়ে যায়। এটা হচ্ছে অ্যান্ড্রোসিন ভেট। ওষুধটার অনেক প্রশংসা শুনেছি, যদিও এখনো ব্যবহার করা হয়নি। এটা মূলত শ্বাসতন্ত্রের জন্য ব্যবহার করা হয়, কিন্তু বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত সমস্যায় যখন আপনার কবুতর সবুজ পায়খানা করে বা চুনা পায়খানা করে, তখন এটা খুবই ভালো একটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। আপনারা এটার সাথে এই হেমিকো পিএইচ ব্যবহার করতে পারেন, তাহলে কার্যকারিতা আরও দ্বিগুণ হয়ে যাবে। এরপরে এটা হচ্ছে একটা কবুতরের পোকামাকড় হয় শরীরে, উকুন হয়। তো আপনারা চাইলে এটা কবুতরের ডানার নিচে ইউজ করতে পারেন, করলে আপনার কবুতরের মধ্যে উকুন হবে না। আর এটা হচ্ছে ক্যালপ্লেক্স স্কোয়ার গ্রুপের। ক্যালপ্লেক্স হচ্ছে আপনার কবুতরের ভিটামিন D3 এবং ক্যালসিয়াম এটার কাজ করে। মূলত ক্যালসিয়ামের জন্য ক্যালপ্লেক্সটা ব্যবহার করা হয়। কবুতর ওই যে অনেক সময় দেখা যায় ডিম পারলে কবুতর বসে পড়ে, তারপরে আপনার কবুতর ফ্লাইং যখন করানো হয়, তখন কবুতর উড়ে নামার পরে একদম ডানা ঝুলায় ফেলে। তো বিভিন্ন ধরনের ক্যালসিয়ামজনিত যে কোনো সমস্যা এই ক্যালপ্লেক্স দ্বারা সমাধান করা সম্ভব। আর লাস্ট আর একটা মেডিসিন, এটা হচ্ছে খামিরা আব্রেশম। এটা হচ্ছে কবুতরের হাঁপানি যেই রোগটা হয় ফ্লাইং করে নামার সময়, তো সেই হাঁপানি রোগটা থেকে আপনারা যদি কবুতরকে ঠিক করতে চান, এটা ব্যবহার করতে পারেন। ওকে, ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।